জানো মাম্মা, আজকে আমি ভীষণ সুন্দর একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছো সোনা? আমি দেখলাম আমি ঘুম থেকে উঠলাম, তারপর তুমি আমায় পার্কে নিয়ে গেলে, আমি বেশ কিছুক্ষণ খেলা করলাম। পার্ক থেকে এসে দেখলাম তুমি আমাকে ভীষণ সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছো। সারপ্রাইজ? কি সারপ্রাইজ দিয়েছি? সারপ্রাইজ কি মুখে বলতে হয়? বললে তো নষ্ট হয়ে যায়। ও তো কিছুতেই বলতে রাজি নয়। চল ঘুম থেকে যখন উঠলে তবে পার্কেই নিয়ে যাই। ঘুম থেকে উঠে পার্কে যাওয়ার স্বপ্ন তোর পূরণ করলাম, তবে পার্কে খেলার ছলে ওকে জিজ্ঞাসা করলাম, তা বাবু পরের সারপ্রাইজটা কি ছিল বলো না। না মাম্মা, আমি যেটা বাবা সোনার কাছে মাঝে মাঝে খেতে চাই, বাবা সোনা এনে দিলেও একটাই কথা বলে, এটা তোমাকে বেশি খেতে হয় না, আবার 1-2 মাস কিন্তু এটা তুমি খেতে চাইবে না। ক্লুগুলো শুনে বেশ বুঝলাম সারপ্রাইজটা ঠিক কী ছিল। তুই খেয়াল বাবু, আমি জল খেয়ে আসি বলে সারপ্রাইজ ডোটা বানিয়ে রেস্টে রেখে আবার পার্কে ফিরে এলাম। বেশ খানিকক্ষণ খেলা করে ওকে বাবার সঙ্গে ঘুরতে পাঠিয়ে সারপ্রাইজটা বানিয়ে ফেললাম।